যারা কম বাজেটের মধ্যে যারা পিসি বিল করে নিতে যাচ্ছেন, আপনারা আমাদের কাছ থেকে কম টাকার মধ্যে সকল জেনারেশনের পিসি বিল করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশ সব জায়গায় কুরিয়ার করে আমরা পিসি পাঠিয়ে দিচ্ছি। তো অবশ্যই যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই ফোন করবেন। 81 মাদারবোর্ড রয়েছে, 61 মাদারবোর্ড, এছাড়া G41 মাদারবোর্ড এবং 310 মাদারবোর্ড, এছাড়া সকল মাদারবোর্ড দিয়ে আমরা পিসি বিল করে থাকি। তো যারা পিসি নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই ফোন করবেন।